হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে হারিস তাবেদ আজকে চলে আসলাম আমার একটা ওয়ানপ্লাসের মডেল নিয়ে। আজকে ওয়ানপ্লাস 10 প্রো আনবক্সিং করবো আমরা। ওয়ানপ্লাস 10 প্রো আজকে কনফিগারেশন এবং কি প্রাইসে পাবেন, কি কি ডিসকাউন্ট থাকবে, কি অফার থাকবে সেটা নিয়ে আজকে আমরা বিস্তারিত কথা বলবো। তার আগেই বলে দিচ্ছি আমাদের কাছে কিন্তু OnePlus 10 Pro অফিসিয়াল ডিভাইসটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আর এটার মধ্যে কিন্তু ইউজ একটা ডিসকাউন্টও থাকবে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে। আর এই প্রোডাক্টটা পারচেস করতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে কারণ বাজার, বসুন্ধরা সিটি মার্কেট, লেভেল 6 এর ব্লক ডি এর শপ নাম্বার 8 অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড। এই সবে আসলে কিন্তু আপনারা OnePlus-এর যে কোনো মডেল পারচেস করতে পারবেন। পাশাপাশি আপনারা যদি চান বাসায় বসে প্রোডাক্ট পারচেস করতে, তাহলে কিন্তু সেটাও কিন্তু সম্ভব। আমরা কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দেবো 48 ঘন্টার ভিতরে আপনার মনের পছন্দ প্রোডাক্টটি আপনার হাতে। এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে এক্সচেঞ্জের ফ্যাসিলিটি রয়েছে। আপনারা চাইলে কিন্তু পুরাতন মোবাইলটা দিয়ে নতুন মোবাইলটাও পারচেস করতে পারবেন। আমাদের কাছে সব ফ্যাসিলিটি রয়েছে অ্যাভেলেবেল। তার পাশাপাশি কিন্তু আমাদের কাছে কিন্তু ইএমআই ফ্যাসিলিটি রয়েছে। আপনারা চাইলে কিন্তু ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু ইএমআইয়ের মাধ্যমে কিন্তু আপনারা 6 মাস, 12 মাস, 18 মাস, 24 মাসে কিন্তু ইএমআই দিয়েও কিন্তু পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, আর কথা বলবো না, চলেন শুরু করা যায় আমাদের OnePlus 10 Pro আনবক্সিং ভিডিও। তার আগেই বলে দিচ্ছি আমাদের চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা ব্ল্যাক বাটনে ক্লিক করে দিন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলা সবার আগে। সো ভিউয়ার্স, চলেন শুরু করি আমাদের OnePlus 10 Pro আনবক্সিংটা। সো আমরা আমাদের OnePlus 10 Pro এখন আনবক্সিং করব আর দেখব এটার ভিতরে যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা এবং কি প্রাইসে আপনারা পাচ্ছেন এই প্রোডাক্টটা। তো সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো বিস্তারিত। তো আপনারা দেখতে পারেন আমরা কিন্তু অলরেডি আমাদের ফোনটা কিন্তু অলরেডি ওপেন করে ফেলছি। সো আমাদের প্রোডাক্টটা কিন্তু খুলে ফেলতেছি আমরা এখন। তো OnePlus 10 Pro কিন্তু আনবক্সিং শুরু হয়ে গেছে। ফার্স্টে আমরা যখন OnePlus 10 Proটা খুলবো আমরা দেখতে পারি ভিতরে কিন্তু একটা বক্স রাখা আছে OnePlus-এর। সেই বক্সের ভিতরে আমি জানি যেটার ভিতরে থাকবে একটা ব্যাক কভার, অবশ্যই থাকবে ব্যাক কভার। সো আমরা কিন্তু একটা নেভার সেটেলে কিন্তু ব্যাক কভার পেয়ে যাচ্ছি। পাশাপাশি কিন্তু আমরা এটার ভিতরে একটা ইউজার গাইড পেয়ে যাচ্ছি, সিম পিন পেয়ে যাচ্ছি, পাশাপাশি অনেক খুশির জিনিস লেখা আছে যেটা আমাদের কোনো কাজে আসবে না আমি জানি অবশ্যই। সো আমরা এই সব জিনিসগুলো পাশে রাখলাম। ফার্স্টে কিন্তু আমরা আমাদের মোবাইল এবং কি চার্জার কেবিল নিয়ে কথা বলবো। তো আমরা আমাদের এই সেটটা একটু পাশে রাখলাম। ফার্স্টে আমরা দেখবো যে বক্সের ভিতরে আমরা কি কি পাচ্ছি। তো এই বক্সের ভিতরে চার্জারের কথা বলি, আমরা কিন্তু চার্জার পাচ্ছি 80 ওয়াটের সুপার ভুক চার্জার। এটা কিন্তু খুবই ফাস্ট চার্জ করবে, 50 মিনিটে আপনার মোবাইলটা ফুল চার্জ করে দেবে 0 to 100। পাশাপাশি আমরা টাইপ সি কেবল পাচ্ছি এর ভিতরে। আপনারা লাল কালার জানেন OnePlus কিন্তু টাইপ সি কেবল দিয়ে থাকে। সো আমরা বক্সের ভিতরে দেখতে পাচ্ছি কাভার, সিম পিন, চার্জার কেবল পাচ্ছি। এখন আমাদের মেন আকর্ষণীয় যে জিনিসটা হলো সেটা হলো আমাদের ডিভাইসটা। আসলে ডিভাইস ভালো থাকলে সব কিছুই ভালো লাগে। সো আমরা আমাদের OnePlus 10 Proর যে ব্যাক পার্টটা দেখতে পারেন সেটা কিন্তু অসাধারণ সুন্দর একটা ডিজাইনে OnePlus 10 Proটা করা আছে। আর এটা কিন্তু মেইন ক্যামেরাটাও কিন্তু অনেক বেশি জোসও আছে, অনেক বেশি সুন্দর আছে। সো এটার ক্যামেরা যদি কথা বলি, আমরা ক্যামেরার মধ্যে পাচ্ছি আমরা 48 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা। যদি আমি টেলিফোটো লেন্সের কথা বলি এটা পাচ্ছি 8 মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স। যদি আমি আলট্রা ওয়াইডের কথা বলি আমরা আলট্রা ওয়াইড পাচ্ছি 50 মেগাপিক্সেলের মধ্যে পাচ্ছি আলট্রা ওয়াইড। যদি আমি ডিসপ্লের আমরা যদি সেলফির ডিসপ্লের কথা বলি, তো সেলফি আমরা ডিসপ্লে পাচ্ছি এর মধ্যে সুপার অ্যামোলেড ফুল অ্যামোলেড ডিসপ্লে। আর পাশাপাশি কিন্তু আমরা পাচ্ছি এর মধ্যে 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আমি যদি এখনই আমরা কিন্তু আমাদের মোবাইলটা সেট আপ করবো এবং ডিসপ্লে যে কোয়ালিটিটা আছে সেটা নিয়ে আজকে কথা বলবো। সো ভিউয়ার্স, আমরা কিন্তু অলরেডি আমাদের মোবাইলটা কিন্তু সেট আপ করে ফেলছি। আমরা আমাদের ফিঙ্গারপ্রিন্টটাও দিয়ে দিচ্ছি। আপনারা যদি দেখেন আমাদের ফিঙ্গারপ্রিন্টটা আসলে কিন্তু অনেক বেশি ফাস্ট এবং ফাস্ট হইতেও হবে, বিকজ এটা OnePlus-এর 10 Pro ডিভাইসটা অবশ্যই ফাস্ট আছে। তো আমি আপনাকে চেক করে দেখাই OnePlus 10 Pro যদি আমি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিচ্ছি, এই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু অনেক বেশি ফাস্ট। যেহেতু আমরা অক্সিজেন ওয়াইজ পাচ্ছি 12.1, তো অবশ্যই ফাস্টও হইতেই হবে। আর ডিসপ্লে কোয়ালিটি যদি আমি বলি, ডিসপ্লে আমি যখন ইউজ করতেছি আমি বুঝতে পারতেছি যে আসলে স্মুথনেসটা কতটুকু দিচ্ছে এটার মধ্যে। পাশাপাশি আমরা এটার মধ্যে 120 হার্টসের যেহেতু রিফ্রেশ রেট পাচ্ছি, ফুল এইচডি প্লাস পাচ্ছি, QHD প্লাস পাচ্ছি আপনারা, আর স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছি 120 হার্টস, ফুল অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা আছে। যদি আমি ক্যামেরার কথা বলি, আমার ক্যামেরার দুইটা ছবি তুলে রাখছি। আমি যদি মেন ক্যামেরার কথা বলি, আপনারা মেন ক্যামেরা দেখতে পারেন, মেন ক্যামেরা কিন্তু আসলেই কিন্তু অনেক বেশি সুন্দর। আপনারা এই কোয়ালিটি দেখতে পারেন, একটা চুল পরিমাণও কিন্তু আমাদের ডিভাইসের কিন্তু একটুও ফাটতেছে না। মানে আপনার অ্যাকচুয়ালি যারা ক্যামেরা লাভার তাদের জন্য এই ডিভাইসটা কিন্তু অনেক বেশি জোস হবে। আমি যতই জুম করি না কেন আমাদের ডিভাইসটা কিন্তু ফাটতেছে না।
এর পাশাপাশি ব্যাটারিটাও পাচ্ছেন 5000 mAh ব্যাটারি, 80 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন। এর মধ্যে পাচ্ছেন আপনারা কিন্তু প্রসেসর 8 Gen 1 পাচ্ছেন, যেটা কিন্তু গেমিংয়ের জন্য কিন্তু অনেক বেশি ভালো। আর যেহেতু ফাস্ট চার্জার পাচ্ছেন, 80 ওয়াটের ফুল ডেমো ডিসপ্লে পাচ্ছেন, 48 মেগাপিক্সেলের মেন ক্যামেরা পাচ্ছেন, অক্সিজেন ওয়াইস পাচ্ছেন। আর সবার থেকে বড় কথা হলো আপনারা অফিসিয়াল এবং কি আনঅফিসিয়াল দুটো ডিভাইস কিন্তু অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে পারচেস করতে পারবেন। অফিসিয়াল প্রাইস বর্তমান হলো এটা 96,000 টাকা অফিসিয়াল প্রাইস, বাট অফিসিয়াল প্রাইস আপনারা যদি অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের থেকে পারচেস করেন 11,000 টাকা ডিসকাউন্ট করে রাখবো, অনলি 85,000 টাকা। যদি এটারে কিন্তু আপনারা আনঅফিসিয়াল ডিভাইস পারচেস করেন সেটা মার্কেট প্রাইস ছিল 78 থেকে 79,000 টাকা, বাট আমাদের শপে আসলে আমরা রাখবো অনলি 76,000 টাকায় OnePlus 10 Pro 12GB র্যাম 256GB রোম। এটা কিন্তু আবার 8GB র্যাম 256GB রোমটাও অ্যাভেলেবল আছে, সেটা প্রাইস রাখবো অনলি 69,000 টাকা। মানে আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা ভেরিয়েন্টই কিন্তু আপনার অ্যাভেলেবেল হয়ে যাবে। আর এই প্রোডাক্টটা পারচেস করতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে কারণ বাজার বসুন্ধরা সিটি মার্কেট লেভেল 6 ব্লক ডি এর শপ নাম্বার 8 এর অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড। এই শপে আসলে কিন্তু আপনারা OnePlus-এর যে কোনো প্রোডাক্ট যে কোনো মডেল পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, আর কথা বলাবো না, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা ব্ল্যাক বাটনে ক্লিক করে দিন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলো সবার আগে। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটা নতুন মডেল নিয়ে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।